you ready? Ladies and gentlemen. স্বাধীনতা দিবসের উপলক্ষে আমরা বেরিয়ে পড়লাম। এটা আমাদের গ্যাং এবং এটাই আমাদের ড্রেস আজকার। দু একটা ছবি তুলে নিলাম, ভোলা আমাদের ক্যামেরাম্যান। তারপরে বেরিয়ে পড়লাম আমাদের প্রথম গন্তব্যস্থল গড় পঞ্চকোট। ঠিক সময় মতো গড় পঞ্চকোট পৌঁছে গেলাম এবং জেকেদা প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে কিছু বলতে চাই। আজ গড়পঞ্চগড়ে খুব সুন্দর জঙ্গল, বুঝলেন? খুব সুন্দর, আপনারা এনজয় করছি। হ্যাঁ, চা খাবো একটু, মেঘ হুড়ু হুড়ু করছে, দেখতে পাচ্ছেন আমরা। এই আমাদের মনসা ভাই, দেখুন। আচ্ছা মনসাদা, কিছু বলতে যাও আমাদের আবহাওয়া এই সুন্দর, কিছু বলতে চাও? কিছু না, কিছু না, ঠিক আছে। তারপরে আমরা গ্যাংয়ের সাথে দু একটা ছবি তুলে নিই। এদিকে দুটো ভাগনা নিজেদের ছবি তুলতে ব্যস্ত। তারপর বেরিয়ে পড়লাম আমাদের দ্বিতীয় গন্তব্যস্থল ডিভিসি ড্যাম। প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর ছিল সেদিন। রাস্তায় দাঁড়িয়ে পড়লাম চা খাওয়ার জন্য। তারপর চা খেয়ে বেরিয়ে পড়লাম ডিভিসি ড্যাম। ঠিক সময় মতো ডিভিসি ড্যাম পৌঁছে গেলাম এবং ডিভিসি ড্যামে পৌঁছে আমরা দু একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি তুলে নিলাম। আর এদিকে আমি স্লো মোশন করতে ব্যস্ত হয়ে পড়লাম। রাত্রের সৌন্দর্যটা খুব সুন্দর, কিন্তু তার থেকেও বিকেলের সৌন্দর্যটা আরও ভালো। তাই বিকেলের কিছু প্রাকৃতিক দৃশ্য আপনারা উপভোগ করুন। তারপরে গ্যাংয়ের সাথে দু একটা ছবি তুলে নিই। আর এদিকে আমি বকবক করতে থাকি। বকবক করতে করতে সন্ধ্যা নেমে এলো এবং আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি আসার পথে চা খেয়ে নিলাম এবং মোমো খেয়ে ঠিক সময় মতো বাড়ি পৌঁছে গেলাম।